ওয়েলকাম টু মাই চ্যানেল তাসিম আল জুবের। তো গাইজ, আপনারা অনেকেই জানেন না আপনাদের ভিডিওতে কিভাবে সাউন্ড এফেক্ট অ্যাপ্লাই করতে হয়। তো গাইজ, আপনারা এটাও জানেন না যে কিভাবে সাউন্ড এফেক্ট ডাউনলোড করতে হয়। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইউটিউব থেকে আপনাদের ভিডিওর জন্য একটা সাউন্ড এফেক্ট ডাউনলোড করতে পারেন। তো গাইজ, আপনারা যদি সাউন্ড এফেক্টটা ডাউনলোড করেন, ওটা আপনি যখন ভিডিওটা এডিট করবেন তখন আপনাদের ভিডিওতে এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো গাইজ, আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন এবং গাইজ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তো গাইজ, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইউটিউব থেকে আপনাদের ভিডিওর জন্য সাউন্ড এফেক্ট ডাউনলোড করবেন। তো গাইজ, এটার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে ইউটিউবে। তো গাইজ, ইউটিউবে গিয়ে আপনারা সার্চে যাবেন। সার্চে গিয়ে গাইজ সার্চ দিবেন। ধরুন গাইজ, আমি সার্চে দিলাম হ্যাপি সাউন্ড এফেক্ট। দেখুন গাইজ, হ্যাপি সাউন্ড এফেক্ট। দেখুন গাইজ, এখানে অনেকগুলো সাউন্ড এফেক্ট এসেছে। আমি প্রথমটা নিই। দেখুন গাইজ, আপনারা সাউন্ডটা শুনুন। Happy birthday to you. দেখুন গাইজ, এখানে একটা ভিডিওর মধ্যে অনেকগুলো সাউন্ড এফেক্ট আছে। আপনি চাইলে এটাও ডাউনলোড করতে পারেন, কিন্তু গাইজ আপনারা যদি অনলি একটা সাউন্ড এফেক্ট চান তাহলে তাও আপনারা পারেন। এটার জন্য গাইজ আমি এই ভিডিওটা নিলাম। দেখুন গাইজ, শুনুন। দেখুন গাইজ, তো আপনারা যদি এই সাউন্ড এফেক্টটা ডাউনলোড করতে চান, এটার জন্য প্রথমে আপনাদেরকে শেয়ার অপশন যেতে হবে। শেয়ার অপশনে গিয়ে গাইজ এই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। কপি করে গাইজ আপনারা ইউটিউব থেকে বের হয়ে যাবেন। ইউটিউব থেকে বের হয়ে তারপর গাইজ আপনারা যাবেন গুগল ক্রোম। গুগল ক্রোমে গিয়ে গাইজ আপনারা সার্চ অপশনে যাবেন এবং গাইজ আপনারা সার্চ দিবেন MP3 Pro। সরি গাইজ, MP3 Pro, MP3 Pro XYZ। যেমন গাইজ এখানে চলে এসেছে। তারপর গাইজ আমি যে ভিডিওটার লিঙ্ক কপি করেছিলাম ওই ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করতে হবে এই সার্চ অপশনে। তারপর গাইজ আপনারা সার্চ অপশনটি দিয়ে দেবেন। দেখুন গাইজ, ওই সাউন্ড এফেক্টটা কিন্তু চলে এসেছে গাইজ। তো গাইজ, এখন এটার জন্য আপনাদেরকে দেখুন গাইজ, এখানে অনেকগুলো অপশন আছে। আপনারা কত MB বা কত KB দিয়ে এটা ডাউনলোড করবেন। তো গাইজ আমি 2.24 MB দিয়ে এটা ডাউনলোড করব। দেখুন গাইজ, এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো গাইজ, এটা ফুললি সাকসেসফুলি ডাউনলোড হয়েছে। তারপর গাইজ দেখুন, আমি আমার ফাইলসে যাব। ফাইলসে গিয়ে তারপর গাইজ আমি আমার ডাউনলোডসে যাব। ডাউনলোডসে গেলাম। দেখুন গাইজ, এখানে চলে এসেছে হ্যাপি সাউন্ড এফেক্ট। তো গাইজ আপনারা যখন ভিডিও এডিটিং করবেন তখন গাইজ আপনারা যদি কোনো সাউন্ড এফেক্ট দিতে চাবেন তখন দেখবেন গাইজ যে সাউন্ড এফেক্টটা আপনার লিস্টে চলে আসবে। তো গাইজ তখন আপনি আপনার ভিডিওতে সাউন্ড এফেক্টটা দিতে পারবেন। তো গাইজ, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং গাইজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো গাইজ, আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।